এই স্বামী তার বউকে কেমিক্যাল দিয়ে ঘুমের ঘরে শেষ করে দেয় আর পথের কাটা দূর করে তার গার্লফ্রেন্ডের সাথে আনন্দ ফুর্তিতে মেতে উঠে এবং তার আগের বউকে নিয়ে হাসাহাসি করতে লাগে। আর এভাবেই দেখতে দেখতে তার গার্লফ্রেন্ডেরও বাচ্চা হওয়ার সময় হয়ে যায়। এরপর হঠাৎ এক কালবৈশাখী রাতে গর্ভবতী মেয়েটির সাথে তার আগের স্ত্রী এসে যা করলো সেটি দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর সেটি আমি দেখাই দিচ্ছি, কিন্তু তার আগে তোমরা যদি ছেলেটির মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট আমিন লিখে যাও। এরপর শেষ হয়ে যাও মেয়েটি এগুলো সহ্য করতে না পেরে বাসায় এসে মেয়েটির সামনে আসে আর গর্ভবতী হওয়া মেয়েটি ভয় পেয়ে বাসা থেকে চলে যায়।